একে ইলেকট্রনিক্স ল্যাব চ্যানেলটিতে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধু সব ভালো আছেন। অনেকেই আমাকে বিভিন্ন রকমের কমেন্ট করছেন এবং গ্রুপে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন সিএটি টিভির পাশাপাশি আমাদের সাউন্ড সিস্টেমের কাজের দরকার। তো সাউন্ড সিস্টেমের কাজের জন্য অনেকেই আমাকে ভিডিওর জন্য রিকোয়েস্ট করছেন। আপনারা জানেন যে বিগত দিনগুলো আমি খুবই ব্যস্ত ছিলাম, সেই জন্য ভিডিও দেওয়া হয়নি। আপনারা জানেন যে সিএটি টিভির পাশাপাশি আমি অনেক কাজে জানি। এর পাশাপাশি আমার একটি বড় মেইন চ্যানেল আছে, সেখানে কাজ করছি। অনেকগুলো ইউটিউব চ্যানেল, পাশাপাশি আমার একটি কম্পিউটার সার্ভিসিংয়ের দোকান আছে। আসলে সেই ব্যস্ততার জন্য ভিডিও দেওয়া হয়নি। তো কমেন্টের জন্য আজকে একটি সাউন্ড সিস্টেম নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। সাউন্ড সিস্টেম নিয়ে যদি আপনারা কোনো ভিডিও চান তাহলে পরবর্তীতে দেওয়া যাবে। আমার সামনে একটি 8 মসফেটের একটি এমপ্লিফায়ার বানানো আছে, দেখতে পাচ্ছেন। আমি এটা নিজের হাতে বানাইছিলাম অনেক আগে। তো এগুলো কিভাবে তৈরি করতে হয় যদি আপনারা কমেন্ট করেন তাহলে সেগুলো নিয়ে সামনে ভিডিও দিব। আজকের ভিডিওটি হলো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা জানেন যে সাউন্ড সিস্টেম জগতের কিন্তু একটি নয়েজ আছে। এই নয়েজ কিন্তু আমরা অনেকেই দূর করতে পারি না। সাউন্ড সিস্টেম অথবা এমপ্লিফায়ারে কিন্তু অনেক রকমের স্পিকারের নয়েজ শব্দ আসে। এই সাউন্ড সিস্টেম যারা বানাতে চান বানিয়ে দেখবেন যে অনেক সময় যারা আসলে বুঝেন, যারা না বুঝেন তাদের দেখবেন যে স্পিকারে নয়েজ আসে। তো আমার দেখতে পাচ্ছেন পাশে একটি স্পিকার রাখা আছে। আমি এটা 12 ইঞ্চি স্পিকার দিয়ে আমি ইউজ করতাম আগে, তো এখন করি না। তো এখানে যেহেতু আরও 15 ইঞ্চি একটা স্পিকার দরকার, সেখানে 12 ইঞ্চি একটু কমই হয়ে যায়। তো যাই হোক, এই সাউন্ড সিস্টেমতে মূলত একটিও নয়েজ আসবে না। অনেকেই আছেন যে এই নয়েজ কেন আসে এটা ধরতে পারেন না। তো আজকে মূলত সেই নিয়ে ভিডিও। তো নয়েজ আসে অনেকগুলো কারণে। প্রথম নয়েজ আসে আমাদের ট্রান্সফর্মার দিয়ে। ট্রান্সফর্মার যদি আমরা ভালোভাবে যদি না লাগাতে পারি, ট্রান্সফর্মার ভিতর থেকে বা ট্রান্সফর্মার কোড যদি অনেক আওয়াজ করে, আমরা যদি নর্মাল ট্রান্সফর্মার ব্যবহার করি তাহলে কিন্তু এরকম নয়েজ শব্দ আসতে পারে। তো দেখতে পাচ্ছেন এটা হাতে বানানো আছে, একটি 35 ভোল্টের একটি গোল ট্রান্সফর্মার। তো এই ট্রান্সফর্মার দিয়ে হতে পারে। এরপর দেখতে পাচ্ছেন 4টি এখানে কিন্তু ক্যাপাসিটার রয়েছে। এই 4টি ক্যাপাসিটার যদি আমরা নিম্নমানের অথবা এক একটি মানের যদি আমরা আলাদা আলাদা যদি লাগাই তাহলে কিন্তু এরকম নয়েজ শব্দ আসতে পারে। অনেক সময় দেখা গেছে আমাদের ভলিউম সার্কিট আছে, এখানে যে ভলিউম সার্কিট আছে এখানে একটি, তো এই ভলিউম সার্কিটের জন্য কিন্তু নয়েজ আসতে পারে। অনেক সময় আমরা ইউএসবি লাগাই, যে ইউএসবি MP3 এগুলোর জন্য নয়েজ আসতে পারে। আর আরেকটা কমন যে কারণে নয়েজ আসে সেটি হলো, এই যে দেখতে পাচ্ছেন এখানে ফ্যান। অনেকেই আপনারা কি করেন, ফ্যান ব্যবহার করেন আমাদের মসফেট অথবা ট্রান্সফর্মার ঠান্ডা রাখার জন্য। এই যদি আপনারা একই ট্রান্সফর্মার দিয়ে যদি আপনারা এখানে এই যে ফ্যানটি ইউজ করেন তাহলে কিন্তু নয়েজ আসবে। এই ক্ষেত্রে আপনাদের আলাদা ট্রান্সফর্মার ব্যবহার করতে হবে। ওকে, যদি আলাদা ব্যবহার না করেন তাহলে কিন্তু নয়েজ আসবে। তো আমি এখানে আলাদা ব্যবহার করিনি, কিন্তু আমার তৈরি করা আছে ওইভাবে, সেই জন্য আসলে নয়েজ আসে না। তো আপনারা যদি বানাতে চান তাহলে আলাদা ট্রান্সফর্মার 12 ভোল্টে লাগিয়ে আপনারা ইউএসবি এবং এই যে লেভেল বাতি এবং এই যে ফ্যানটি আপনারা ইউজ করবেন, তাহলে নয়েজ আসবে না। আরেকটি কারণে আসে, আসলে আজকে আমি অনেকগুলো কারণ বলবো কী কী কারণে নয়েজ আসে। কয়টি আপনারা জানতেন, কয়টি জানতেন না সেটি কমেন্টে অবশ্যই জানাবেন। আর সাউন্ড সিস্টেম নিয়ে আর কোনো প্রশ্ন থাকলে সেটাও আপনারা জানাবেন। আরেকটি কারণ আছে, সেটি হলো আমাদের যে এই যে সাউন্ড, এখানে যে আমাদের ভলিউম সার্কিট আছে, এখান থেকে যে আমাদের অডিও ইন হয়, এই এই যে আমাদের ভলিউম সার্কিট দিয়ে যখন আমাদের অডিও আউটপুট হয়ে আমাদের মসফেটে আসে, সেখানে যে আমরা তার ব্যবহার করি, এই যে দেখেন এই যে চেকন তার, আমি এখানে চেকন তার ব্যবহার করছি। এই চেকন তার যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু নয়েজ খুব কমই আসবে, বা অনেক সময় নয়েজ আসবে না যদি ভালো মানের তার লাগান। আর যদি আপনারা এখানে চেকন তার দিয়ে যদি অন্য তার লাগান বা মোটা তার লাগান তাহলে কিন্তু এই যে অডিওতে যদি আপনারা তার ভালোভাবে ব্যবহার করতে না পারেন তাহলে এই কারণেও কিন্তু নয়েজ আসতে পারে। আশা করি বুঝতে পারছেন। এই নয়েজার কারণে কিন্তু আপনার সাউন্ড সিস্টেমটি ভালো চলবে না এবং শুনতে ভালো লাগবে। যখন সাউন্ডটি কমাবেন তখন কিন্তু নয়েজ আসবে, বা সাউন্ডটি আপনি যখন অডিও যখন থামাবেন তখন কিন্তু অনেক নয়েজ আসবে। তো এদিকে আপনাকে অবশ্যই নয়েজ রাখতে হবে, যে আসলে কোন কোন কারণে এই যে নয়েজগুলো আসে। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং এই নয়েজ সম্পর্কে আপনাদের আরও জানার দরকার আছে কিনা, বা কে কয়টি জানতেন সব কিছু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সিটি টিভির কোন ভিডিও চান সেটাও আমাকে জানাবেন। তো আজকে এই পর্যন্ত অনেকে আছেন ভিডিও দেখেন না, সেই জন্য আসলে উৎসাহ পাই না, এই জন্য একটু ভিডিও কম তৈরি করা হয়। তো আমি ব্যস্ততার ফাঁকে যদি আপনাদের একটু উৎসাহ পাই, তারপরেও কিন্তু আমি ব্যস্ততা রেখেও কিন্তু প্রতিদিন ভিডিও বানাতে পারি। তো অনেকেই ভিডিও দেখেন না, টেনে দেখেন, লাইক কমেন্ট করতে চান না। তো আজকে এই পর্যন্ত দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।